শ্রীমন্তের সেতুবন্ধ গমন। রাজরাজেশ্বরে শত দণ্ডবৎ হইয়া চলিলেন সদাগর বহিত্র বাহিয়া। যদি পিতৃশনে মোর হয় দর্শন, দেউল মন্ডিয়া দিব এ পঞ্চরতন। বাহ বাহ বলিয়া ডাকেন সদাগর, রাত্রি দিন বেয়ে যায় নাহি করে ডর। চিল্কা চলয়ে ডিঙ্গা পশ্চাৎ করিয়া, বালিঘাটা বানপুর বাম দিকে থইয়া। ফিরিঙ্গির দেশখান বাহে কর্ণধারে, রাত্রি দিন বাহে ডিঙ্গা হারামদের ডরে। চিংড়ির দহে ডিঙ্গা দিল দর্শন, গোপ উপ করে যেন খাগড়ার বন। সদাগর বলে, শোনো কাণ্ডার বুলন, মাঝগাঙে কেন ভাই খাগড়ার বন? কর্ণধার আছে তার বুদ্ধির আগলি, সেই দহে ফেলে দিল গুড় চাউলি। চিংড়ির দহ সাধু পশ্চাৎ করিয়া, কাংড়ার দহে ডিঙ্গা দিল চাপাইয়া। নৌকার পাশেতে করোয়ালের ঘাপায়, দাঁড়ায় ধরিয়া তারা বহিত্র বহায়। দেশে কাঁকড়া রাড় চোয়ারেতে খায়, এদেশের কাঁকড়া বহিত্র বহায়। কাণ্ডার মেলিয়া শৃগালের রব কইল, সেই দহ সদাকর বহিয়া চলিল। সর্পদহে তবে ডিঙ্গা দিল দর্শন, যত সর্প ছিল তারা ভাসিল তখন। চান্দ্রর ঈশ্বর মূল নৌকায় বান্ধিয়া, বুদ্ধি বলে যায় সাধু সর্পদহ বাহিয়া। সর্পদহ সদাগর কইল ত্যাগন, কুম্ভীরের দহে ডিঙ্গা দিল দর্শন। নৌকার পাশেতে করোয়ালের ঘাপায়, খাজুরের গাছ যেন কুম্ভীর বেড়ায়। সদাগর বলে, শোনো কর্ণধার ভাই, এসব বিষম দহ কেমনে এড়াই? কর্ণধার ছিল তার বুদ্ধির সাগর, সেই দহে ফেলে দিল পোড়াই গাড়োর। সেই দহ সদাগর পশ্চাৎ করিয়া, করির দহেতে ডিঙ্গা দিল চাপাইয়া। নৌকার পাশেতে করোয়ালের ঘাপায়, পুঁটি মৎস্য সম করি সঘনে লাফায়। শ্রীপতি বলিল, শোনো কর্ণধার ভাই, তুমি যদি মনে করো পুঁটি মৎস্য খাই, অবোধ সদাগর তুমি জনমের চাষা, কভু নাহি করো তুমি বাণিজ্য ব্যবসা। জোয়ার ভাটার বেলা লোহার বার দিল, পায়ে মোজা দিয়া তারা করিবন্দি কইল। কুলেতে করিয়া খাত নিখাত করিল, রাম কদলীর গাছ নিদর্শন দিল। শঙ্খদহে তবে ডিঙ্গা দিল দর্শন, রুহি মৎস্য হেন শঙ্খ লাফায় সঘন। শ্রীপতি বলেন, শুনো কর্ণধার ভাই, তুমি যদি মন দেহ রুহি মৎস্য খাই। তুমি নাহি জানো সাধু গাঙের আদিমূল, ইহারে তো বলে সাধু শঙ্খদহকুল। লোহার জাল দিয়া তারা শঙ্খবন্দি কইল, কুলেতে খুঁড়িয়া খাত শঙ্খ যে রাখিল। সেই দহ সদাগর তরিত বাহিয়া, হাথিয়া দহেতে নৌকা দিল চাপাইয়া। হাথিয়া দহের কিছু সুনহ কাহিনী, যার তলে বয়ে যায় 10 যোজন পানি। তাহার ওপরে পথ গরু মানুষ বুলে, দহেতে ঠেকিয়া রয় ডিঙ্গা নাহি চলে। খরসান কাতি নৌকার আগেতে বান্ধিয়া, বুদ্ধি বলে যায় সাধু হাথিদহ দিয়া। হাতিদহ পাব যদি হইল বহিতাল, বাম দিকে সেতুবন্ধ রামের জাঙ্গাল। বহিত্র বাহিয়া কিছু বলে সদাগর, গাইল পাঞ্চালিতে মুকুন্দ কবিবর। সেতুবন্ধ উপাখ্যান। শোনো সেতুবন্ধের ঘটন, রঘুবংশের ইতিহাস শুনিলে কলুষ নাশ, যমসনে নহে দর্শন। ত্রিভুবন অবতংশে আছিলা মিহির বংশে,
দশরথ নামে নরপতি, সুতসম দেখি প্রজা, অবনী পালেন রাজা, অযোধ্যায় তাহার বসতি। রূপে যিনি দেবমায়া, নৃপতির তিন জায়া, কৌশল্যা সুমিত্রা কৈকেয়ী। কৌশল্যা নন্দন হরি, রাম রূপে অবতরী, রণভূমে নিশাচর জয়ী। ভরত কৈকেয়ী সুত, রূপগুণে অবধূত, সুমিত্রা নন্দন দুই ভাই, যমজ লক্ষণ আর শত্রুঘ্ন পুত্র তার, অনুজন্মা বিজয়ী সদাই। চারি পুত্র বড় তেজা, দেখি আনন্দিত রাজা। নৃপতি আছিল সিংহাসনে, সাধিতে যজ্ঞের কাম, মুনি বিশ্বামিত্র নাম, আসে দশরথ সন্নিধানে। ঋষির বচন শুনি, পাঠাইলা নৃপমণি, শ্রীরাম লক্ষণ মুনি সনে, পথেতে তারকা মারি, মুনির কৌতুক করি, দোহে গেল যজ্ঞের সদনে। সাঙ্গ করি নিজ যজ্ঞ, মুনি ভারী কর্মবিজ্ঞ, দোহে নিল জনক সদন, তথা রাম কুতূহলে, নৃপতির যজ্ঞশালে হরধনু করিল ভঞ্জন। দেখি বড় অদ্ভুত, অযোধ্যা পাঠান দূত, দিয়া চারু গজ হয় যান, শত্রুঘ্ন ভরত সাথে, আইল নৃপ 10 রথে। জনক করিল বহুমান, ত্রিভুবনে এক ধন্যা, রামে দিল সীতা কন্যা। কিঙ্কিনী কনক ভূষাবতী, সীতা নুজা 3 সুতা, রামানুজে দিল তথা, সবিনয়ে জনক ভূপতি। চারি পুত্রবধূ সাথে, চড়ি চারু দিব্য রথে, অযোধ্যা চলিল মহীপতি। হরধনু ভঙ্গ শুনি, রুষিয়া ভার্গব মুনি, আগুলিল রামের পদ্ধতি। পরশুরামের গর্ব, শ্রীরাম করিল খর্ব, স্বর্গপথ রোধে এক স্বরে, আমারে দুন্দুবি বেণী, শঙ্খ পরা বাজে শানি, রাম আইল অযোধ্যা নগরে। রামে অনুগত প্রজা, দেখি আনন্দিত রাজা, সিংহাসন দিতে কইল মন, দারুণ কৈকেয়ী পাকে, বনবাস দিল তাকে, সঙ্গে গেল জানকী লক্ষণ। ভ্রমিতে কানন পথে, শরধনু করি হাতে, বিরাধের করিল নিধন, বাস করি পঞ্চবটী, শূর্পণখার নাক কাটি, বধ কইল খর ও দূষণ। শূর্পণখা গিয়া লঙ্কা, দশাননে দিল শঙ্কা, কহিল সীতার রূপ কথা, মারিচ সহায় করি, রাক্ষসের অধিকারী, আইল বীর রামকুরে যথা। হেমমৃগ রূপ ধরি, শ্রীরামের বরাবরী, নাচয়ে মারিচ নিশাচর, সাধিতে সীতার কাম, শরধনু হাতে রাম, অনুব্রত্তি হইল রঘুবর। গিয়া রাম কত দূরে, মারিচ মারিল সবে, ত্যাজে প্রাণ ডাকিয়া লক্ষণে, রামের সংকট বুঝি, সীতা শোক সিন্ধু মজি, পাঠান লক্ষণে অন্বেষণে। শূন্য দেখি নিকেতন, আসি তথা দশানন, সীতা লইয়া গেল দিব্যযানে, সমরে জটায়ু মারি, রাক্ষসের অধিকারী, রাখে সীতা অশোক কাননে। মৃগ বধিয়া আসি রাম, শূন্য দেখি নিজ ধাম, মূর্ছিত পড়িল মহীতলে, মনেতে ভাবিয়া ব্যথা, দুজনে চাহিয়া সীতা, জটায়ু দেখিল কতকালে। দোহে বসি এক স্থলে, ভাসেন লোচন জলে, নিজ দুঃখ ভাবে দুইজনে, এক স্বরে বালি বধি, সুগ্রীবের কার্য সাধি, দোহে রহে শিখর কাননে। রামের সাধিতে কাজ, হনুমানে কপিরাজ, পাঠাইল সীতা অন্বেষণে, লম্ফে সিন্ধু পার হয়ে, সীতার বারতালয়ে, আইল বীর রামের সদনে। মেলি কপিগণ যত, শিলা তরু ও পর্বত, নলের আনিয়া রাখে পাশে, নলের পরশে ভাসে, দেখি কপিগণ হাসে।
সেতুবন্ধ হইল 1 মাসে। সীতার উদ্ধার সেতু সমুদ্রে বান্ধিয়া সেতু, পার হইলা শ্রীরাম লক্ষ্মণ, সুগ্রীব অঙ্গদ নল, নীল হনু কপিবল, বেরিল লঙ্কার উপবন। পার হইয়া প্রভু রাম বেরিলেন লঙ্কাধাম, দ্বারে দ্বারে নিয়োজিল সোনা। যুক্তি করিয়া স্থির পাঠান অঙ্গদ বীর, রাক্ষসের করিতে ভঞ্জনা। অঙ্গদ বীরের বলে দশানন কোপে জলে, সেনাপাতে করিবারে রণ। করিয়া অনেক মান ইন্দ্রজিতে দিল প্রাণ, সঙ্গে দিল 9 লক্ষ জন। রাক্ষসে বানরে রণ, পরে যত বীরগণ, ইন্দ্রজিৎ উঠিল আকাশে। মায়ারূপা করিবন বধিল বানরগণ, রাম লক্ষ্মণ বান্ধি নাগপাশে। জয় করি সংগ্রাম ইন্দ্রজিৎ গেল ধাম, মুক্তরাম গরুর শরণে। সঙ্গে সেনা লক্ষ লক্ষ পাঠাইলা বিরূপাক্ষ, রাম তারে করিল নিধনে। আনিয়া আপন বাসে মহোদর মহাপাশে, ত্রিশিরা অতিকা মহাবীর। ত্রিশিরা অতিকায় সমর করিতে যায়, দেখি রণে কেহ নহে স্থির। রাম অতি করি রাগ, মুকুট সহিত পাগ, কাটে তার অর্ধচন্দ্রবাণে। মনেতে পাইয়া লাজ, ভঙ্গ দিল রক্ষরাজ। কুম্ভকর্ণে কইল জাগরণে, কুম্ভকর্ণ করে রণ, পড়িল বানরগণ, রাম তারে করিল নিধন। ইন্দ্রজিৎ আইল রণে, পড়িল বানরগণে, তবে তারে বধিল লক্ষণ। সকল বিনাশ দেখি দশানন হইল দুঃখী, রথে চড়ি যুঝে রাম শনে। যতেক আছিল সেনা লইয়া রণবাজনা, প্রবেশ করিল গিয়া রণে। রামের সাধিতে মান ইন্দ্র পাঠাইল যান, সেই রথে সারথি মাতলি। চড়িরাম সেই জানে, বুঝেন রাবণ শনে। দেখি দেবগণ কৌতূহলী, বাণে মহামন্ত্র পড়ি, ব্রহ্ম অস্ত্র চাপে জুড়ি। মারে রাম রাবণের বুকে, রথ হইতে বীর পরে কদলি যেমন ঝরে, শোণিত নিকলে 10 মুখে। রাবণ পড়িল রণে ইন্দ্রের সন্তোষ মনে, বিভীষণ বৈশে সিংহাসনে। করি শুভক্ষণ বেলা চড়িয়া পাটের দোলা, সীতা আইলা রাম দর্শনে। সীতার বদন দেখি প্রভু রাম হইল দুঃখী, করাইল পরীক্ষা দহনে। সীতার পরীক্ষা দেখি দেবগণ হইল দুঃখী, সবে আইল রাম দর্শনে। হইল বাপ দর্শন দেখি ভাই 2 জন, দোহে কইল চরণ বন্দন। লক্ষণ বীর করি সাথে চলিলেন রঘুনাথে, সমুদ্র করিল নিবেদন। শুনিয়া তো সাধুবন্ধ কর্ণধারে লাগে ধন্ধ, সেতুভঙ্গ কইল কোন জনে। রচিয়া ত্রিপদী ছন্দ পাঞ্চালি করিয়া বন্ধ, শ্রী কবি কঙ্কন রসভনে। সেতুভঙ্গ বিবরণ। যেই হেতু সেতুভঙ্গ শুনিয়া 12 অঙ্গ, অবধানে শুনো কর্ণধার। এই পথে যান রাম নিবেদন কইল কাম, প্রণতি করিয়া পারাবার। শুনো প্রভু কমললোচন, মোর মুণ্ডে পারিবাজ, সাধিলে আপন কাজ, না ঘুচালে আমার বন্ধন। রাবণ তোমার ওরি, আমি দোষ নাহি করি, পরদোষে দণ্ড কইলে মোরে। বিচারে পণ্ডিত তুমি, তোমাকে বুঝাবো আমি। বান্ধা গেলু যেন খণ্ড চোরে, আমি চিরকাল বর্তি সাগর রাজার কীর্তি। তুমি হে সাগর বংশধর, রাবণে করিয়া কোপ, নিজ কীর্তি কইলে লোপ। লঙ্ঘিবেক শৃগালে কত সাগর,
তুমি করি দিলে গণ, পাড়াবে রাক্ষসগণ। জনপদ হবে প্রেতপুর, ধর্মেতে করিয়া দৃষ্টি, রাখো হো আপন সৃষ্টি, আমার বন্ধন করো দূর। আমার লঙ্ঘে হনুমান, সহি আমি অপমান, কেবল তোমার অনুরোধে। মোর যত উপবন, ভাঙ্গিলে কপিগণ, তোমা দেখি নাহি করি ক্রোধে। সমুদ্রের শুনি কথা, শ্রীরামের লাগিল ব্যথা, আজ্ঞা দিল সুমিত্রা নন্দনে। লক্ষণ ধনুক হুলে, ভাঙ্গি দিল সেতু হেলে। 3 ঠাঁই 12 যোজনে, শ্রীরাম বান্ধিলা সেতু, রাবণ বিনাশ হেতু। কহিলে বাল্মীকি পুরাণে, রচিয়া ত্রিপদী ছন্দ, পাঞ্চালী করিয়া বন্ধ, শ্রী কবি কঙ্কন রসভনে। সীমন্তের কমলে কামিনী দর্শন। সেতুবন্ধ সদাগর পশ্চাৎ করিয়া, তরা করি চলিলেন বহিত্র বাহিয়া। চিত্রকূট পর্বত যথা যক্ষ রাজা দেশ, সে ঘাটে সাধুর ডিঙ্গা করিল প্রবেশ। মোহানাতে সীতাখালি প্রবেশে হারখাল, ত্যাগ করিয়া গেল লঙ্কার ময়াল। অলঙ্ঘ সাগর ডানি বামে নাহি স্থল, পথিকে জিজ্ঞাসে কত দূরেতে সিংহল। রাত্রিদিন যায় ডিঙ্গা, তিলেক নাহি রহে, উপনীত সদাগর হইল কালিদহে। পদ্মাবতীর সঙ্গে যুক্তি করিয়া অভয়া, সীমন্তেরে ছলিবারে পাতিলেন মায়া। আপনি করিলা মায়া হরের বনিতা, 64 যোগিনী হইল কমলের পাতা। অমলা কমল হইলা পদ্মা করিবর, হাসিতে লাগিলা শত দলের উপর। কত কুড়ি কইল কত ফুল বিকশিত, ভ্রমরা মজিল তাতে ভ্রমরী সহিত। সৃজিলেন মায়াময় কমল কানন, সদাগর বিনা নাহি দেখে অন্যজন। পুষ্পের ধনুকে মাতা জুড়িয়া সন্ধান, সীমন্তের হৃদয়ে মারিল কামবাণ। মোহ গেল শ্রীপতির নায়ের ওপর, চেতন করিল তারে গাঠের গাবর। রাজপদ্মিনী দেখি কমলের বনে, কন্যারে ধরিয়া আনি রাখি কোন জনে। কাণ্ডার বলয়ে পরে অবোধ সদাগর, কোথায় দেখিলে সাধু কামিনী কুঞ্জর। বড়ই দুর্জন এই রাজা শালবান, ধনবৃত্তি লয় আর বধ হয়ে পরাণ। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। কালিদহ বর্ণন। সীমন্ত বলেন ভায়া, দেখো রে সকল নায়া, রাখো ডিঙ্গা পুতিয়া আলান। দেখিলে কি শতদল, অতি পরিমিত জল। চরে পাছে লাগে ডিঙ্গা খান, শুনো কর্ণধার ভায়া, দেখো রে সকল নায়া, মনোহর কমল উদ্যান। ধন্য সিংহলের রাজা, কিবা করে শিব পূজা, কিবা পূজা করে ভগবান। শ্বেত রক্ত নীলপিত শতদল বিকশিত, কলহার কুমুদ কোকনদ। হেন মোর হয় জ্ঞান দেবতার এ উদ্যান, দেখি বহু কুসুম সম্পদ। নাহি জানি কিবা হেতু, এককালে 6 ঋতু, গ্রীষ্ম হিম শিশির বসন্ত। সঙ্গে মকর কেতু, বর্ষা শরৎ ঋতু। বিরহী জনের করে অন্ত, রাজহংস করে কেলি, কৌতুকে মৃণাল তুলি। প্রিয়া মুখে করে আরোপণ, চঞ্চুপুটে বিন্ধি মাছে, সারস সারসী নাচে, উড়ে বৈশে খঞ্জনি খঞ্জন। ডাহুকা ডাহুকি ডাকে, চক্রবাকি চক্রবাকে, বদনে বদনে আলিঙ্গন। চারিপাঁচ মিলি জামি, তাণ্ডব করো এ কামি, মন্দ মন্দ মেঘের গর্জন। হেন লয় মোর মতি, দেবতার এই কীর্তি, অপরূপ দেখি কালিদহে। কনক কুমুদ ফোটে, কান্তি কারু নাহি টুটে,
চিত্রগন্ধ লইয়া বাহু বহে, দেখিয়া কমল শোভা সাধুকে পাইল লোভা, অভয়া পুজিল শতদলে। কমল কুমুদ দেখি সুখে সাধু মুদে আঁখি, কুসুম নিকর পরিমলে। পুনঃ সাধু মেলি আঁখি শতদলে শশীমুখী, ওগারিয়া গিলে কবিবর। পূর্ব তপস্যার ফলে সীমন্ত দেখিয়া বলে, দেখো ভাই গাঠের গাবর। সাধুর বচন শুনি কর্ণধার বলে বাণী, তুমি সাধু বড় ভাগ্যবান। সকল বিদ্যার বন্ধু, অশেষ গুণের সিন্ধু, আমি অন্ধ থাকিতে নয়ান। দেখি সাধু সুধামুখী কর্ণধারে করে সাক্ষী, কর্ণধার করে নিবেদন। করি পদ্ম শশীমুখী, আমি কিছু নাহি দেখি, বিরচিল শ্রী কবি কঙ্কন। কমলে কামিনীর রূপ বর্ণন। অপরূপ দেখো আর, ওরে ভাই কর্ণধার, কামিনী কমলে অবতার। ধরি রামা বাম করে, উগারয়ে কবিবরে, পুনরপি করয়ে সংহার। কনক কমল রুচি সাহাস্বাধা কিবা শচী, মদন মঞ্জরী কলাবতী, সরস্বতী কিবা রমা, চিত্রলেখা তিলোত্তমা, সত্যভামা রম্ভা অরুন্ধতী। উরুযুগ সুন্দর, নাভি গভীর স্বর, বাহুযুগ মৃণাল সংকাশ, বিমল অঙ্গের আভা, নানা অলঙ্কার শোভা, অন্ধকার করয়ে বিনাশ। হেমময় হার ছলে, কি শোভা তার গলে, স্থির হয়ে সৌদামিনী বসে। নিরুপম পরকাশ, মন্দ মধুর ভাস, আইসে ভঙ্গি শিখিবার আসে। কলাপি কলাপ কেশ, ভুবন মোহন বেশ, পায়ে শোভে সোনার নূপুর। প্রভাতে ভানুর ছটা, কপালে সিন্দুর ফোঁটা, রবির কিরণ করে দূর। রাজহংস রব যিনি, চরণে নূপুরধ্বনি, 10 নখে 10 চন্দ্র ভাসে। কোকনদ দর্পহরে বেষ্টিত জাবক করে, অঙ্গুলি চম্পক পরকাশে। অধর বিম্বক বন্ধু, বদন শারদ ইন্দু, কুরঙ্গ গঞ্জন বিলোচন। কলাপি কলাপ কেশ, ভুবন মোহন বেশ, পায়ে শোভে সোনার নূপুর। প্রভাতে ভানুর ছটা, কপালে সিন্দুর ফোঁটা, রবির কিরণ করে দূর। রাজহংস রব যিনি, চরণে নূপুরধ্বনি, 10 নখে 10 চন্দ্র ভাসে। কোকনদ দর্পহরে বেষ্টিত জাবক করে, অঙ্গুলি চম্পক পরকাশে। অধর বিম্বক বন্ধু, বদন শারদ ইন্দু, কুরঙ্গ গঞ্জন বিলোচন। অতসী কুসুম তনু, ভুরুযুগ কামধনু, তনুরুচি ভুবন মোহন। রামা অতি কৃশোদরী, 2 ভার কুচগিরি, নিবিড় নিতম্ব অতি তার। বদন ঈষৎ মেলে, কুঞ্চর উগারি গিলে, জাগরণে স্বপন প্রকার। রামার ঈষৎ হাসে, গগন মণ্ডল ভাসে, দন্তপাতি বিজিত বিজুলি। বদন কমল গন্ধে, পরিহরি মকরন্দে, কত কত শতধাই অলি। দেখি সাধু শশীমুখী, কর্ণধারে করে সাক্ষী, কর্ণধার করে নিবেদন। করি পদ্ম শশীমুখী, আমি কিছু নাহি দেখি, বিরচিল শ্রী কবি কঙ্কন। শ্রীমন্তের বিতর্ক। শুনো রে কাণ্ডার ভাই, বিপরীত দেখি, কহিব রাজার আগে সবে হও সাক্ষী। যোজনেক প্রমাণ গভীর বহে জল, ইথে উপজিল ভাই কেমনে কমল। কমলিনী নাহি সহে তরঙ্গের ভর, তরঙ্গের হিল্লোলে করয়ে থরথর। নিবসে পদ্মিনী তাই করিয়া কুঞ্জর, হরি হরি নলিনী কেমনে সহে ভর। হেলায় কমলিনী উগারয়ে যূথনাথে, পলাইতে চাহে গজ ধরে বাম হাতে।
পুনরপি রামা ধরি করই গরাস, দেখিয়া আমার হৃদে লাগোয়ে তরাস। পুরুষ দেখিয়া রামা নাহি বাসে লাজ, বাম করে ধরিয়া গিলয় গজরাজ। খদির তাম্বুল রাগ ওষ্ঠেতে না ছাড়ে, গজগিলে কামিনী চোয়াল নাহি নড়ে। অগাধ সলিলে ভাসে বিচিত্র কানন, পঞ্চমেতে গায় অলি নাচে পিকগণ। ক্ষণে ওড়ে ক্ষণে পড়ে মত্ত মধুকর, পরাগে ধূসর তার চারু কলেবর। বিকশিত কুন্দবন কুসুম মালতী, কামিনী মহুয়া ফুল ফুটে জাতি যুথি। ফুটেছে মাধবীলতা পলাশ কাঞ্চন, কুন্দ কুসুম বক বুকুল রঙ্গন। তাহার ওপরে চন্দ্রাতপ মনোহর, নেতের পতাকা ওড়ে ধবল চামর। বিনোদ পাটের থোপ মুকুতার ঝাল, বিচিত্র বিনোদদাহে সুরঙ্গ প্রবাল। তার মাঝে বিকশিত কমল কানন, কমলে কামিনী বসে সংহারে রাবণ। ওগারিয়া মত্ত করি ধরে বাম করে, ঈষৎ হাসিয়া পুনঃ চৌদিকে নেহারে। ক্ষণে ক্ষণে হাসে রামা নাচে ভুজ তুলি, পঞ্চম রাগিনী গায় রাগস্বর মেলি। রবার মুরজ ডম্ফ করয়ে বাজন, অঙ্গভঙ্গে নৃত্য করে বিদ্যাধরীগণ। কিবা উমা কিবা রমা রতি অরুন্ধতী, ভবের ভবানী কিবা লক্ষ্মী সরস্বতী। ডাকিনী হাকিনী কিবা যক্ষিণী যোগিনী, কামের কামিনী কিবা ইন্দ্রের ইন্দ্রাণী। বুঝিতে না পারি এই কন্যার চরিত, হেন বুঝি বিধি করে মোরে বিড়ম্বিত। কমল কুঞ্জর খান্তা দেখে সদাগর, অন্য কেহ নাহি দেখে নায়ের নফর। নিমিষেকে লক্ষিতে পারিল শ্রীপতি, হৃদয়ে ভাবিয়া সাধু করেন যুক্তি। যে কালে হইল প্রভু যশোদানন্দন, বাল্যকীরা করি কইল মৃত্তিকা ভঞ্জন। যশোদা ধরিয়া কৃষ্ণে করিল দমন, কুবুদ্ধি করহ কেন মৃত্তিকা ভক্ষণ। যদি বিস্তারিত মুখ কইল চক্রপাণি, বিশ্বরূপ বদনে দেখেন নন্দরানী। সলিল পর্বত সিন্ধু ধরণী মণ্ডল, যশোদা কৃষ্ণের মুখে দেখিল সকল। হেন মতে ছলে মোরে কেমন দেবতা, নহে কি কামিনী হইয়া গিলে গজমাথা। রাজার সভায় থাকে যত সভাজন, অবশ্য জানিবে তারা এসব কারণ। পত্রে তুলে নিল সাধু করিয়া লিখন, করিব রাগ আগে সব বিবরণ। বাহ বাহ বলিয়া ডাকয়ে সদাগর, নিকট হইল রাজ্য সিংহল নগর। জল বিসর্জন দিয়া করিল গমন, রত্নমালার ঘাটে গিয়া দিল দর্শন। গজে বান্ধি রাখে ডিঙ্গা লোহার শিকলে, বাদ্য করি সদাগর উঠিলেন কুলে। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। রত্নমালার ঘাটে শ্রীমন্তের সহিত কোটালের বচসা। কুলে উঠি নাই পাইট বাজায় বাজনা, সিংহল নগরে প্রতি ঘরে ঘরে চমকিত সর্বজনা। ঘন বাজে দামা চমকিত সর্বগা, তবকি তবকে রোল পাইক দেয় উড়াপাক। বাজয়ে জয় ঢাক কেহকার শোনে নাহি বল। ভরঙ্গ ভেরি দোষাবি মোহরি, ঘন বাজে বীরকালী। তুরি সিঙ্গা পড়া ঘন বাজে কারা, শ্রবণে লাগিল তালি। ডিম ডিম ডমরু পুরয়ে অম্বর, ঘন বাজে জগঝম্প। বাজয়ে শানি রণজয়ী বেণী, সিংহলে উঠিল কম্প। খেলে পাইক বঙ্গালী খাড়া ফলা বিজুলি, কেহ বিন্ধে পুতিয়া রেজা। মণ্ডলী করিয়া ধায় রায় বাঁশিয়া,
কেহ ধায় ফিরাইয়া নেজা। পাইকের কোলাহল পুরিল সিংহল, সিংহা কারা টমক নিশান। সুভট্ট ভয়ঙ্করী সঘনেন্দু সুন্দরী, গগনে হানে ধুলাবান। খাটাইয়া তাম্বুঘর বসিল সদাগর, পরিসর নদীর কূলে। দিবানিশি ডাকে সিংহল কাপে, পরিজন রহে তরুমূলে। মধ্যাহ্নকৃতি করিয়া শ্রীপতি, শুনেন আগম পুরাণ। শ্রী কবি কঙ্কন কর এ নিবেদন, অভয়া পদে দেহ স্থান। কোটালের সহিত শ্রীমন্তের কলহ। রত্নমালার ঘাটে শুনি দামামার ধ্বনি, পঞ্চপত্রে চমকিত হইল নৃপমণি। কোটাল কোটাল ডাক পড়ে ঘনে ঘন, আসিয়া কোটাল নৃপে দিল দর্শন। আসিয়া কোটাল নৃপে নোয়াইল মাথা, রোষযুক্ত নরপতি কহে কটু কথা। লুটে দেশ খাস বেটা দেশের বিধাতা, ভালো মন্দ নাহি দেশ দেশের বারতা। রত্নমালার ঘাটে শুনি কিসের বাজনা, বারতা জানিয়া শীঘ্র কর নিবেদন। ঘরদল হয় যদি আনো মোর পুরো, পরদল হয় যদি মোরে কর দূর। বিদেশী হয় যদি আনো মোর ঠাঁই, মোরে দূর কর যদি না মানে দোহাই। গজস্কন্ধে কালো দণ্ড যাই ধাওয়াই ধায়, কুলেতে উঠিতে দেয় রাজার দোহাই। ঘরদল পরদল নাহি জানি তোমা, প্রবেশিয়া রাজপুরে কেন বাজাও দামা। নহি ঘরদল আমি নহি পরদল, বৈদেশিক সাধু আমি এসেছি সিংহল। রহিব তোমার দেশে যদি প্রীতি পাই, নতুবা ভাসিব জলে কি করে দোহাই। মোর শিরে দায় যদি হয় ডাকা চুরি, 50 কাহন চাই আমার দিগারি। তোর দেশে আসি আমি নাহি খাই জল, কি কারণে দুই চক্ষু করিস পাগল। সাধু নহ চোর তুই, মিথ্যা তোর ভাড়া, সাধুরূপে প্রবেশিয়া ডাকা দিবে পারা। সাধু বলে যেই চোর নাহিক পেতেরা, দেখিস সকল লোকে আপনার পাড়া। রাজার কোটাল বলি সবে জানে আমা, কোথা ঘর সদাগর কে বা জানে তোমা। তুমি যদি বট সাধু ওহে সদাগর, সোনার টোপর ফেলো জলের ওপর। শ্রীপতি এতেক শুনি সক্রোধ অন্তর, সোনার টোপর ফেলে জলের ওপর। হেনকালে যান চণ্ডী গগন বিমানে, যুক্তি করেন মাতা পদ্মাবতী শনে। প্রীতিবাক্যে কোটালে প্রবোধে কর্ণধার, চলিলেন মহামায়া দিতে সমাচার। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। ভগবতীর ক্ষেম কঙ্করী রূপে শ্রীমন্তের স্বর্ণটোপর লইয়া খুল্লনার নিকট গমন। শ্রীমন্ত টোপর ফেলে দেখিয়া ভবানী বলে, হ্যারো পদ্মাবতী দেখো জলে। অবোধ খুল্লনা পুত্র বুদ্ধি নাহি তিলমাত্র, টোপর ফেলে কোটালের বলে। উহার মাতা খুল্লনা নিত্য পূজে ত্রিলোচনা, কৃপাবশে দয়া কইলু বনে। আমার দাসীর ধন নষ্ট হবে অকারণ, ইহা চক্ষে দেখিব কেমনে। ছিড়া আইল পরবাসে খুল্লনা আকুল দেশে, রাত্রিদিন মরিছে কান্দিয়া। টোপর লইয়া সাথে চলো যাই উপনীত। ক্ষেমঙ্করী রূপ ধরি অধরে টোপর করি, ভগবতী চলিলা উড়িয়া। পদ্মাবতী করি সঙ্গে যান মাতা লীলা রঙ্গে, উজানিতে উত্তরিলা গিয়া। চণ্ডিকা করিয়া লীলা টোপর ফেলিয়া দিলা, খুল্লনা আছিল যে এখানে।
দেখি রামা আচম্বিত, চমকিয়া উঠেচিত, টোপর আনিল কুঞ্জনে। পুত্রের টোপর দেখি মায়ের হৃদয় দুঃখী, এই মোর ছিঁড়ার টোপর। পাশা খেলে সহচরী লইয়া খুলল না নারী, ধুলায় ধূসর কলেবর। যে ঘরে খুলল না নারী লুকাইয়া মহেশ্বরী, খুলল না রে লাগিল ভর্ৎসিতে, রাত্রিদিন কান্দ তুমি, সহিতে না পারি আমি, আইলাম প্রবোধ করিতে। বলে দেবী ত্রিলোচনা, শুনে ঝিয়ে খুলল না। সুথে থাকো বিনোদ মন্দিরে, আমি সিংহলে যাইয়া রাজকন্যা বিভা দিয়া, আনি দিব তোর ছিঁড়া ঘরে। খুলল না বলেন দৃঢ়, চণ্ডিকা অবোধ বড়, সেই ছিঁড়া দিয়াছ আপনি, হাতে তুলে দিয়া নিধি, পুনঃ কেড়ে লও যদি, তবে কি করিতে পারি আমি। ঝিয়াগো প্রবোধ দিই, রহিতে শকতি নাই, সেই ছিঁড়া আছয় একেলা, নাহি জানি কোনোখানি বাদ করে কার শনে, রাখিতে চাহিছে সেই বেলা। খুলল না রে প্রবোধিয়া পদ্মাবতী সঙ্গে লইয়া, উপনীত কৈলাস শিখরে, রচিয়া ত্রিপদী ছন্দ পাঞ্চালী করিয়া বন্ধ, রচিল মুকুন্দ কবি পরে। রাজ সম্ভাষণে শ্রীমন্তের গমন ও পরিচয়। কোটালে তুষিয়া হেথা হইল তৎপর, রাজসন্নিধানে সাধু চলিল সত্তর। কান্দি বান্ধা হইল রাঙন নারিকেল, পুরিয়া লইল ঘরা লাড়ু গঙ্গা জল। জোড়া জোড়া লইল খাসি জুঝরিয়া ভেড়া, পার্বত্য টাঙ্গন তাজি নীল 2 ঘোড়া। ভার 10 দধি কলা চাঁপা মর্তমান, দোখণ্ডী সরস গুয়া বীরাবান্ধা পান। গাছ বান্ধে নীল ভেট ঘৃত 10 ঘরা, খান 10 সগোল্লাদ খান 10 করা। কিঙ্করে করিয়া দিল দোলার সাজন, তরিত গমনে সাধু করিল গমন। বরুণের সাজা কুড়া কনক আকুড়া, হীরামুখী নামে যার চন্দনের পড়া। উপরে ছাউনি দিল পাটের পাঁচরা, চারিদিকে নামে গজ মুকুতার ঝাড়া। ময়ূরের পাখাতায় লেগেছে ছিটনি, বিনোদ পাটের থোপ রসের দাপনি। দোলার ওপরে সদাগর হেলে গা, ডানি বামে লাগে শ্বেত চামরের বা। নানা দ্রব্য লইয়া ভেট করিল গমন, আগে পাছে ধাই পাইক শত শত জন। রাজার সভায় গিয়া হইল উপনীত, প্রণাম করিয়া ভেট রাখে চারিভীত। বাম দিকে রাখে সাধু বদলের সাজ, পরিচয় চাহেন নৃপতি মহারাজ। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। শ্রীমন্তের পরিচয় প্রদান। কর অবগতি, শুনো নরপতি, গৌড়দেশে মোর বাস। বিক্রম কেশরী সাজিসা তরি, পাঠালো তোমার পাশ। গন্ধবেনে জাতি উজাবনী স্থিতি, দত্তকুলে উৎপত্তি। অজয়ের তটে গঙ্গার নিকটে, নিবসী নাম শ্রীপতি। চামর চন্দন শঙ্খ আদি ধন, নাহিক রাজভাণ্ডারে, রাজ আজ্ঞা লয়ে আইল সিন্ধু বেয়ে, তোমার এই সফরে। নৃপ মহাশয় চাপে ধনঞ্জয়, প্রজার পালনে রাম, প্রসাদে শঙ্কর, দণ্ডে দণ্ডধর, চোরখণ্ডে সবে বাম। সমরে সাহসী, রূপে যেন শশী, নারদ সমান গানে, সুমতি সুস্থির, সত্যে যুধিষ্ঠির, সুরতরু সমদানে। পবিত্র নির্মল যেন গঙ্গা জল, সদাই কৃষ্ণ ধ্যান, পুরাণ ভারত শুনে অবিরত, দিজে দেই হেমদান। পণ্ডিত সৎকবি, তেজে যেন রবি, রাম সম দয়াবান, প্রতাপে নিঃসীম, মল্লে যেন ভীম, ধনে কুবের সমান। বিদ্যা বিশারদ অতুল সম্পদ, বিশ্বের শিক্ষায় নল, প্রজা সব সুখী, নাহি কেহ দুঃখী, রাজ্যে নাহি তার ছল। সাধুর ভারতী শুনি নরপতি,
দ্রব্যের জিজ্ঞাসে কথা, পাঁচালী প্রবন্ধ গাইল মুকুন্দ, অম্বিকা মঙ্গল গাথা। বাণিজ্য বিনিময়। বদল আসে নানা ধন, এনেছে সিংহলে, যা দিলে যা বদল হবে, শুনহ কুতূহলে। কুরঙ্গ বদলে তুরঙ্গ দিবে, নারিকেল বদলে শঙ্খ, বিরঙ্গ বদলে লবঙ্গ দিবে, সুঠের বদলে টঙ্ক। প্লবঙ্গ বদলে মাতঙ্গ দিবে, পায়রার বদলে শুয়া, গাছফল বদলে জায়ফল দিবে, বয়রার বদলে গুয়া। সিন্দুর বদলে হিঙ্গুল দিবে, গুঞ্জার বদলে পলা, পাটসন বদলে ধবল চামর, কাঁচের বদলে নীলা। লবণ বদলে সৈন্ধব দিবে, সুলফার বদলে জিরা, আকন্দ বদলে মাকন্দ দিবে, হরিতাল বদলে হীরা। চৈয়ের বদলে চন্দন দিবে, পাগের বদলে গড়া, শুক্তার বদলে মুকুতা দিবে, ভেড়ার বদলে ঘোড়া। চিনির বদলে দানা কর্পূর, আলতার বদলে লাঠি, সগল্লাদ বদলে পামরি দিবে, কম্বল বদলে পাটি। হলুদ বদলে গোরচনা দিবে, কুরুতার বদলে সানা, সরিষার বদলে পাড়া দিবে, রাংতার বদলে সোনা। মাস মসুর, তণ্ডুল ধূসরি, বরবটি বাটুলা চীনা, বদল শকটে তৈলঘৃত ঘটে, বহুতর এনেছি কিন্না। গধুম জব, আদ্রক সরসব, মুগতিল মাড়ুয়া ছোলা, কিনিয়া সদাগর, এনেছি বহুতর, লবণে তিয়া গোলা। জগদবতংশে পালধি বংশে, নৃপতি শ্রী রঘুরাম, শ্রী কবি কঙ্কন, কর এ নিবেদন, অভয়া পুরো তার কাম। রাজপুরোহিতের আগমন। বদলের শয্যা, রাজা কইল অঙ্গীকার, 50 কাহন দিল, রন্ধন ব্যবহার। সাধুকে তুষিল রাজা, মধুর বচনে, বিদায় মাগিল সাধু, রন্ধন ভোজনে। অগ্নিশর্মা নামে দ্বিজ রাজপুরোহিত, রাজার সভায় আসি হইল উপনীত। আশীর্বাদ করি দ্বিজ, বসিল কম্বলে, হাস্য পরিহাস কথা কহে কুতূহলে। চৌদিকেতে দেখিয়া ভেটের আয়োজন, সহাস্য বদনে কথা নৃপে জিজ্ঞাসেন। আজি কেন ভেট দ্রব্য দেখি চারিভিতে, মনোহর নানা দ্রব্য আইল কোথা হইতে। গৌড় হইতে আইল সাধু, নামেতে শ্রীপতি, নানা দ্রব্য ভেট দিয়া করিল প্রণতি। ইহা শুনি অগ্নিশর্মা বলে অতি রোষে, ব্রাহ্মণ বসতি কেন করে এই দেশে। বিধি ব্যবস্থার বেলা আমি প্রতিদিন, কার্যকারণের বেলা আমি উদাসীন। আমি কেবল বঞ্চিত সবার কোলে ভেট, পাত্রমিত্র সহ রাজা মাথা কইল হেট। এত শুনি অগ্নিশর্মা যাই সভা ছাড়ি, মিনতি কর এ পাত্র তার পায়ে পড়ি। নৃপতির আজ্ঞা পুন কালুদণ্ড পায়, পুনর্বার আনে সাধু রাজার সভায়। পণ্ডিত জিজ্ঞাসে তারে পথের পারতা, কিবা নাই তটে আইলে কহ সাধু কথা। অঞ্জলি করিয়া সাধু করে নিবেদন, অভয়া মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। সমুদ্রে যাত্রার বিবরণ। রাজার আদেশ পাইয়ে, সঙ্গে 7 তরী লইয়ে, নদ নদী সিন্ধু গঙ্গা জল, অবধান করভূপ যে দেখিল অপরূপ, কহিতে পরাণী বাসি ভয়। সঙ্গে 7 তরী লইয়ে আইলু অজয় বেয়ে, উপনীত ইন্দ্রাণীর ঘাটে। ধৌত হরিপদ্দান্দা, বাহিলু অলকানন্দা, কুতূহলে গাইলু গীতনাটে। ডানি বামে যত গ্রাম, আর কত লবনাম, উপনীত ত্রিবেণীর তীরে। প্রভাতে করিয়া স্নান, যথাবিধি পিণ্ডদান, ঘটে পুরী লইলু গঙ্গা নীরে। রাত্রি দিন বহিনায়, উপনীত মগরায়, ঝড় বৃষ্টি হইল বহুতর। চণ্ডিকা ব্রতের ফলে, স্মরণ করিয়া জলে, ভাগ্যে রক্ষা পাইল মধুকর। জাহ্নবী সাগর সঙ্গ, পর্বত প্রমাণ ভঙ্গ, বাইলু পরাণ করি হাতে। ডানি লাগে
নীলগিরি সিন্ধু তটে অবতরি দেখিলাম প্রভু জগন্নাথে। কেবল দুঃখের পথ বাহিলাম নানা মত, উপনীত হইলাম সিংহলে। সুধন্য সিংহল দেশ কালিদহে পরবেশ, জল আচ্ছাদিল শতদলে। কালিদহের জলে কুমারী কমল দলে, গজ গিলি উগারে অঙ্গনা। অতি কৃষ্ণদরিবালা মাতঙ্গ জিনিয়া লীলা, শশীমুখী খঞ্জন নয়না। সাধুর বচন শুনি রসযুক্ত নৃপমণি, চান মহাপাত্রের বদন। রচিয়া ত্রিপদী ছন্দ গান কবি শ্রী মুকুন্দ, শুনিয়া হাসেন সর্বজন। রাজা ও শ্রীমন্তের প্রতিজ্ঞা। সাধুর বচনে শালবান রাজা হাসে, রাজার ইঙ্গিতে পাত্র উপহাস ভাসে। বিদেশে আসিয়া সাধুর লেগেছে তরাস, কি ভাগ্যে তোমার নৌকা না কইল গরাস। সাধু বলে স্থানগুণে কর উপালম্ব, গজকন্যা বান্ধি আনি করহ বিলম্ব। শ্রীমুখের আজ্ঞা যদি কর নৃপবর, কমল কুমুদে পারি ছেয়ে দিতে ঘর। বান্ধি আনিতাম করি কমলে কামিনী, করিল তোমারে ভয় নৃপচূড়ামণি। এমন শুনিয়া রাজা সাধুর ভারতী, রোষযুক্ত হয়ে কিছু বলে নরপতি। রাজসভা যোগ্য নহে এই সাধু ভণ্ড, ধর্মশাস্ত্র বিচারে উচিত হয় দণ্ড। সাধু বলে যদি মিথ্যা আমার বচন, লুটিয়া লইবে সাত বহিত্রের ধন। দক্ষিণ মশানে বধিহ জীবন, অবধানে শুনো রাজা মোর নিবেদন। রাজা বলে যদি সত্য তোমার বচন, অর্ধরাজ্য দিব আর অর্ধ সিংহাসন। সুশীলাকে দিব দান ইথে নাহি আনো, প্রতিজ্ঞা করিল রাজা সভা বিদ্যমান। রাজা সাধু মিলি কইল প্রতিজ্ঞা পূরণ, মসিপত্রে লিখিত করিল সভাজন। সাজো সাজো বলি রাজা দিলে ঘোষণা, শ্রীকবি কঙ্কন গান করিয়া ভাবনা। সিংহল রাজের কালিদহে গমন। অপরূপ কথা শুনি শালবান নৃপমণি, সাজ বলি দিলে ঘোষণা। কমলে কামিনী বৈশে কুঞ্জর উগারি গ্রাসে, শুনি পুরে ধায় সর্বজনা। সিংহা শঙ্খ উতরোল কত বাজে ঢাকঢোল, কারা পড়া মৃদঙ্গ করতাল। ডম্ফ মহুরী বাজে বীর কালী তাই সাজে, নানা বাদ্যে বাজয়ে বিশাল। গজপৃষ্ঠে বাজে দামা সাজিল রাজার মামা, আড়ম্বরে পুরিল গগন ধবল চামর ছটা। উরুমাল ঘাগর ঘণ্টা গণ্ডস্থলে সিঁদুর মণ্ডন। করিপৃষ্ঠে নরপতি মাথায় ধবল ছাতি, চারিদিকে পাত্রের প্রয়াণ। ধবন কিরাত শক আগুদলে উজবক, খোরাসানি মোগল পাঠান। আপনার দল নিজ লয়ে তুরঙ্গম গজ, ভুয়া রাজা করিল প্রয়াণ। লইয়া আপনার সেনা আগুদলে থানা থানা, ঘন সিংহা টমক নিশান। সাজো বলি পরেরা সাজিল রাজার মা, কালিদহে দেখিতে কমল। দাসদাসী করি সঙ্গে চলিল পরম রঙ্গে, পদভরে মহি টলমল। সঙ্গে নবলক্ষ দলে উত্তরিল নদীকূলে, নাবিক যোগায় নৌকাচয়। নৃপতি চড়িল নাই কমল দেখিতে যায়, উপনীত কইল কালিদয়। মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাত, কবিচন্দ্র হৃদয় নন্দন। তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায়, বিরচিল শ্রীকবি কঙ্কন। শ্রীমন্তের প্রতি রাজার ক্রোধ। কালিদহে উপনীত হইলা নরপতি, চারিদিকে মহাপাত্র করিয়া সংহতি। শ্রীমন্ত সাধুরে কিছু বলে নৃপবর, দেখাও কমলে সাধু কামিনী কুঞ্জর। ভাবিয়া সিদ্ধান্ত করে কুমার শ্রীপতি, ধর্ম অবতার তুমি রাজা মহামতি। দেখুল যতেক আমি এক মিথ্যা নয়, আছিল কমল বন ঢাকে তব নাই।
জোয়ার ভাটিয়া যাক টুটি যাক জল, দিন দুই চারি থাক দেখাবো কমল। সক্রোধ হইল রাজা সাধুর বচনে, অভয়া মঙ্গল কবি কঙ্কনেতে ভনে। শ্রীমন্তের বিনয়, রায় হে অকারণে কর মোরে রোষ। বিচারে পণ্ডিত তুমি, তোমাকে বুঝাবো আমি, সাধু জনে নাহি কিছু দোষ। দেখিতে এ অল্প কাজ, আপনি সিংহল রাজ, আসিয়াছ নবলক্ষ দলে। শশীমুখী লাজ ভয়ে লুকাইলা কালিদহে, কুঞ্জর প্রবেশে বনতলে। কেরোয়ালের টানাটানি ঊর্ধ্ব হইল তলপানি, ছিঁড়িল কমল ডাঁটা পাতা। বিষম জলের রয় তৃণ দুই খান হয়, ভেসে গেল ডাঁটা পাতা কোথা। ছিল সেই সরসী যে, সরোজ খাইল গজে। অলিগণ উড়ে ঝাঁকে ঝাঁকে, আমি তো বিদেশী সাধু, তুমি অকলঙ্ক বিধু। ছলে নাহি পরহ বিপাকে, তোমার মাতঙ্গ বল আচ্ছাদন কইল জল। কবলিত কইল পদ্ম শুণ্ডে, রাজবল নবলক্ষ কেহ নহে মোর পক্ষ। আমারে না বল রাজা ভণ্ডে, সিংহলে যতেক দেখি সকলই তোমার সাক্ষী। মোর সবে জন দুই চারি, শিখি সর্পে বিসম্বাদ, হইল বড় পরমাদ। শুনো অকিঞ্চের গোহারি, সাধুর বচন শুনি রাজা পাত্র মনে গণি। কর্ণধারে মানিল প্রমাণ, রচিয়া ত্রিপদী ছন্দ, পাঞ্চালী করিয়া বন্ধ। শ্রী কবি কঙ্কন রসগান। কর্ণধারের সাক্ষ্য গ্রহণ। আইস কর্ণধার, সত্য বলরে সবারে, তুমি কি দেখেছ কমল কামিনী কুঞ্জরে। সত্য বাক্যে স্বর্গে যায়, মিথ্যা বাক্যে ক্ষয়। হেন মিথ্যা হেতু বাছা, কর কিছু ভয়। তীর্থযোগ্য দানে হয় পিতার উদ্ধার, মিথ্যা বাক্যে নরকে নাহিক প্রতিহার। পড়িয়া শুনিয়া পুত্র হয় সুপুরুষ, গয়ায় পিণ্ড দান করে, করে ধরি কুশ। সেই ফল পায় যে বা করে সত্যবাণী, কহিলা পুরাণে ইহা ব্যাস মহামুনি। সত্যবাণী সমধর্ম নাহি ত্রিভুবনে, মিথ্যার সমান পাপ না শুনি পুরাণে। অবনী বলেন আমি সবাকারে বহি, মিথ্যা যেই বলে তার ভার নাহি সহি। সর্বজীব সম নৃপে যেই জন ভাণ্ডে, পরিণামে জানিবে বিধাতা তারে দণ্ডে। মিথ্যা বল ফলাফল হইবে তোমার, নরকে পচিবে যাবৎ চন্দ্র দিবাকর। রাজার বচন শুনি বলে কর্ণধার, আমি নাহি দেখি হেথা কামিনী কুঞ্জর। যেই ক্ষণে আইলাম দক্ষিণ পাটনে, চক্ষে নাহি দেখি রায় শুনেছি শ্রবণে। রাজা বলে সাক্ষী হইও ধর্মাধিকারিণী, আপনি সাক্ষীতে বেটা হারিল আপনি। সবার সাক্ষী করি রাজা বান্ধে সদা করে, রাজবাক্যে নিশিশ্বর লুঠে মধু করে। অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। শ্রীমন্তের বন্ধন ও ডিঙ্গা লুট। আনিয়া নায়ের দরা সাধু বান্ধে পিছু পাড়া। কোটালে গছায় নৃপবর, ত্যাজি দণ্ড করোয়ালে। ঝাঁপ দিয়া পড়ে জলে, নায়ে পাইক পরাণে কাতর। লোকে ভাণ্ডারে কায়স্থ দেখে, আহ্লাদে শকটে লয় ধন। যে জন পালাই যায় তাড়াতাড়ি ধরে তাই, বলে লয় বসন ভূষণ। ধরিয়া সাধুর সঙ্গী লোকের কাকালি ভঙ্গি, ঢেকা দিয়া কেড়ে লয় ধন। গৌরব করিয়া দূর কারি লইল কর্ণপুর, কান্দিতে লাগিল সদাগর। অঙ্গুরি অঙ্গদবালা কলধৌত কণ্ঠমালা, নানা ধন লুঠেন শিষ্যর। দিবস দুপুরে ঢাকা, সদাগরে মারে ঢেকা। লয়ে যায় দক্ষিণ মশানে।
পরাণ রক্ষার আসে সাধু কহে প্রিয় ভাসে, সবিনয়ে নৃপতি চরণে। মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাঁত, কবিচন্দ্র হৃদয় নন্দন, তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায়, বিরচিল শ্রী কবি কঙ্কন। রাজার প্রতি শ্রীমন্তের স্তুতি। ধরি তুয়া পায় দোষ ক্ষমরায়, সত্যগুণে দেহ মন, আমি শিশু অতি তুমি মহামতি, ধর্মধাম যশোধন। প্রাণ ধন লয়ে আইলু সিন্ধু বেয়ে, শুনিয়া তোমার যশ, কীর্তি সনাতনী রাখো নৃপমণি, না হও কোপের বশ। জয় পরাজয় দৈব দোষে হয়, হেতু তাহে ভগবান। সেই মহাশয় সর্বজীবময়, যার মনে সমজ্ঞান। অল্প অপরাধ এত পরমাদ তোমার উচিত নয়, হইয়া কিঙ্কর ঢুলাব চামর, দয়া করো কৃপাময়। তোমার চরণে লইলু শরণে, তুমি বড় পুণ্যবান। দূর কর রোষ, ক্ষম মোর দোষ, দেহদাসে প্রাণদান। এই কলেবর মৃত্যু সহচর, আয়ু শত সমাশেষে, ক্ষম অপরাধ করহ প্রসাদ, প্রাণদান দেহদাসে। শুনিয়া বিনয় না হইল সদয়, নৃপতি দৈবের দোষে, কেশে কত আল ধরে যেন কাল, শ্রী কবি কঙ্কন ভাসে। নাবিকদিগের রোদন। কান্দে রে বাঙ্গাল সব বাফই বাফই, কুক্ষণে আসিয়া প্রাণ বিদেশে হারাই। পলায় বাঙ্গাল ভাই ফেলাইয়া শোলা, হেড মাথা করি তোলে কাকতলির মলা। আর বঙ্গাল বলে বাই মইছে কইলু দ্বন্দ্ব, পুরুষ সাতের মই হারালু কাসন্দ। আর বঙ্গাল বলে মই লইল অনাথ, সর্ব ধবন গেল মোর ভূহুতার পাত। আর বাঙ্গাল বলে বাই কইতে আসি লাজ, অলদি গুড়ি বাসা গেল জীবনে কি কাজ। ইস্তন্ত হুবথা পাতা চিহ্ন নাহি পাই, মজিল হকল ধন কেমনি কুলাই। আর বাঙ্গাল বলে বাই এই ছিল গতি, সিংহল পাটনে মৃত্যু লিখেছিল বিধি। জীবন যৌবন পত্নী ত্যাজিলাম রোষে, আর বাঙ্গাল বলে দুঃখ পায় গ্রহ দোষে। ইষ্টমিত্র কুটুম্বেরে লাগে মায়ামো, আর বাঙ্গাল বলে না দেখুলু মাগুপ। এক বাঙ্গাল বলে কান্দে বাপেরে মাফই, মোর ঘর এই দেশে হাদু সঙ্গের নই। আর বাঙ্গাল বলে বাই তোর কি বা আইল, কালাগুড়ি দুটা মাগু নিজ দেশে বইল। আর বাঙ্গাল বলে মোর কি হইল রে বাপ, পান্ত খাবার হোলা গেল, এ কি মনস্তাপ। শিশুমতি সাধু নাহি বুঝি হিতাহিত, রাজার সভায় কহে অতি বিপরীত। বাঙ্গালের বলে সাধু বিষাদিত মন, সজল লোচনে বলে বিনয় বচন। নামারও বাঙ্গালে শুনো প্রভু রাষ্ট্রপতি, শ্রী কবি কঙ্কন গান মধুর ভারতী। কোটালের কাছে শ্রীমন্তের বিনয়। কাকালে নায়েব দরা পিঠে মারে ঢেকা, দিবস দুপুরে হইল সাত নাই ডাকা। সবিনয়ে বলে সাধু কোটালের পদে, খানিক পরাণ রাখো বিষম বিপদে। শ্রীমন্তের ছিল কিছু গুপ্তভাবে ধন, ঘুষ দিয়া কোটালের তুষিলেক মন। ধন পেয়ে কলুদণ্ড সরস বদন, শ্রীমন্ত তাহারে কিছু করে নিবেদন। মর্তের দুর্লভ দেখো মনুষ্য জনম, অল্পকালে মোরে ভাই ডাকা দিল জম। স্নান দান করি যদি দেহ অনুমতি, তোমার প্রসাদে হয় পরলোকে গতি। হাসিয়া ইঙ্গিত তবে কইল নিশাপতি, চৌদিকে বেরিয়া রহে যত সেনাপতি।
সরোবরে বেরিয়ে রহে পাইকের ঘটা, স্নান করি করে গঙ্গা মৃত্তিকার ফোঁটা, জব তিল কুশ নীল করেতে তুলসী, তর্পণে করিল তুষ্ট দেব পিতৃ ঋষি, তর্পণের জল্লহ পিতা ধনপতি, মশানে বহিল প্রাণ বিড়ম্বে পার্বতী, তর্পণের জল্লহ খুলল না জননী, এ জনমের মতো ছিলাম আগিল মেলানি, তর্পণের জল্লহ খেলাবার ভাই, উজানি নগরে দেখা আর হবে নাই, তর্পণের জল্লহ দুর্বলা পশিনী, তব হস্তে সমর্পণ করিল জননী, তর্পণের জল্লহ জননীর মা, উজানি নগরে আমি আর যাব না, তর্পণের জল্লহ লহনা বিমাতা, তব আশীর্বাদে মোর কাটা যায় মাথা, সবাকারে সমর্পিল আপন জননী, এ জনমের মতো ছিঁড়া মাগিল মেলানি, ঘন ঘন ডাকে তারে নিশির ঈশ্বর, তরিত হানিব মোরে বিলম্ব না করো, ডাকিয়া কোটাল বলে নিদারুণ কথা, এখনই মারিবি তুই কি করে দেবতা, স্নান করি সদাগর উঠিলেন কোলে, অষ্টতণ্ডুল দুর্বা তথা পাইল আঁচলে, জননীর কথা তখন হইল স্মরণ, পুনরপি কোটালের ধরিল চরণ, কাটিহ আমারে এক দণ্ড বিলম্বনে, তোমার প্রসাদে করি মন্ত্র স্মরণে, কোটাল সাধুর বলে দিল অনুমতি, হৃদয়ে ভাবিয়া সাধু পূজেন পার্বতী, অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী পর্বে চোখ রাখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও প্রতিটি পর্ব মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।